বৃষ্টি পড়ে এখানে 12 মাস। এখানে মেঘ গাভীর মতো চড়ে, পরাণ মুখ সবুজ নলি ঘাস দুয়ার চেপে ধরে। আধে কুলীন হৃদয়ে দূরগামী, ব্যথার মাঝে ঘুমিয়ে পড়ি আমি। সহসা শুনি রাতের কড়া নাড়া। দয়া করো শুভঙ্কর, জীবনে আরো একবার সুযোগ দাও আমাকে। আমি দর্পণ হই, পৃথিবীর স্বচ্ছতম দর্পণ, আর তুমি নিজেকে দেখে নাও সম্পূর্ণ একবার, এবং এই শেষবারের মতো আমাকে দাও তোমার অগ্নি জটাময় চুল। দেখো আমার চিরুনিতে তারা ফিরে যায় কিনা নিজেদের শৃঙ্খলায়। আমাকে দাও তোমার শীর্ণ বাহু আর 5 আঙুলের রুগ্ন ডালপালা। দেখো আমি তাদের সর্বাঙ্গে পরিয়ে দিতে পারি কিনা বসন্তকালীন উৎসবের সাজ। দীর্ঘ সৈকত, লাল কাঁকড়ার অবিরল নতুন নতুন সুখের গর্ত, যেখানে বালু আর ঝিনুকের কারুকাজ মিলেমিশে মায়াবী কিংখাব। আর তাদের ছুঁয়ে নীল জলরাশির যে উৎফুল্ল এবং বিধ্বংসী সমুদ্র। একবার একবার ভাসতে দাও এই বেহুলাকে সেখানে। দেখো পারি কিনা ধুয়ে দিতে তোমার রক্তের সংক্রামিত বিষ। শুভঙ্কর, যতই তুচ্ছতাচ্ছিল্য করো, ভালোবাসা এখনো সাবিত্রী। মৃত্যু অথবা মৃত্যুর মতন যে কোনো ধ্বংসের উদ্ধার মন্ত্র সে এখনো। প্রবলতম অনাবৃষ্টির পর, এত বিভৎসতম সন্ত্রাসের পুনরাবৃত্তির পরও তার কপালে চির এয়তির সিঁদুর টিপ। ভালোবাসার কাছে ফিরে এসো শুভঙ্কর। ভালোবাসা মানে সেই আবির বর্ণ আদিত্য, পৃথিবীর স্থলভাগের মাথায় যে পরিয়ে দেয় সহস্র শিখা মুকুট, আর জলভাগের গলায় সপ্ত রশ্মির 7 নড়িহার। আমার কাছে আরো একটু থাকো শুভঙ্কর। হাওয়ার বিরুদ্ধে আমি এই ছড়িয়ে দিচ্ছি আমার দীর্ঘ আঁচল। স্থির আলোক শিখার নিচে তুমি মগ্ন হও তোমার নির্মাণে আর সৃষ্টিতে। তার যেরকম তছনছিয়া স্বভাব ঝড়ের পিছে সওয়ার হয়ে আসে, আমিও তেমন অজপাড়াগার নবাব, সন্ধেবেলা মুক্ত ছড়াই ঘাসে। তার যেরকম বিরুদ্ধতার মেজাজ হঠাৎ করে উল্টো দিকে ছোটে, আমিও তেমন আগুন জলে ভেজা, সময় বুঝে ঠোঁট বসাবো ঠোঁটে। তার যেরকম উল্টো পাল্টা খুশি হালকা রঙের বাতাসে চুল বাঁধে, আমিও তেমন সিঁদুরে মেঘ পুষি, কেমন একটা গন্ধ ছড়ায় ছাদে। তার যেরকম মন খারাপের বাতিক সন্ধে হলে ভাল লাগে না কিছু, আমিও তেমন জলের ধারে হাঁটি, বুঝতে পারি আকাশ কত নিচু। তার যেরকম জাপটে ধরে সোহাগ আমায় ছাড়া চলে না একদিন, আমিও তেমন 2-4 লাইন দোহা লেখার ওপর ছড়িয়ে থাকা তৃণ। আমরা দুজন একটি গায়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। তাহার গাছে গায়ে যে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচে বুক। তাহার 2টি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে। যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, কোলের পরে নিই তাহারে তুলে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গায়ের 5 জনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। 2টি পাড়ায় বড়ই কাছাকাছি, মাঝে শুধু একটি মাঠের ফাঁক। তাদের বনের অনেক মধুমাছি, মোদের বনে বাঁধে মধুর চাক। তাদের ঘাটে পূজার জবামালা ভেসে আসে মোদের বাঁধা ঘাটে। তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বেচতে আসে মোদের পাড়ার হাটে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গায়ের 5 জনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। আমাদের এই গ্রামের গলি পড়ে আমের বলে ভরে আমের বন। তাদের খেতে তখন তিসি ধরে, মোদের খেতে তখন ফোটে শন। তাদের ছাদে যখন ওঠে তারা, আমার ছাদে দক্ষিণ হাওয়া ছুটে। তাদের বনে ঝরে শ্রাবণ ধারা, আমার বনে কদম ফুটে ওঠে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গায়ের 5 জনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। মেঘ বলতে আপত্তি কি? বেশ, বলতে পারি।
ছাদের ওপর মেঘ দাঁড়াতো ফুল পিসিমার বাড়ি। গ্রীষ্ম ছুটি চলছে তখন। তখন মানে কবে? আমার যদি 14, মেঘের 16-17 হবে। ছাদ থেকে হাতছানি দিত, ক্যারাম খেলবি? আয়। সারা দুপুর কাহাতক আর ক্যারাম খেলা যায়। সেই জন্যই জোচ্চুরি হয়। হ্যাঁ, জোচ্চুরি হতো। আমার যদি 14, মেঘের 15-16 মতো। ঘুরিয়ে দিতে জানতো খেলা, শক্ত ঘুঁটি পেলে জায়গা মতো সরিয়ে নিত আঙুল দিয়ে ঠেলে। শুধু আঙুল, বোর্ডের ওপর লম্বা ফ্রকের ঝুল ছপাং করে ফেলে ঘুটিয়ে দিত ঘুটির দিক ভুল। এখানে না ওখানে, হ্যাঁ এইটা না ওটা। ঝাঁপিয়ে পড়ে ছিনিয়ে নিল ঘুটির বাক্সটা। ঘুটিরও সেই প্রথম মরণ। প্রথম মরা মানে বুঝবে শুধু তারাই যারা ক্যারাম খেলা জানে। চলেও গেল কদিন পরেই মেঘ যেমন যায়। কাঠ ফাটা রোদ দাঁড়িয়ে পড়লো মেঘের জায়গায়। খেলা শেখাও, খেলা শেখাও, হাপিত্যেশ কাক। কলসিতে ঠোঁট ডুবিয়ে দিল জল তো পুড়ে খাক। খাঁ খাওয়া সেই কলসি আবার পরের বছর জলে ভরলো কেমন তোমায়। থামো, ওসব কি কেউ বলে? আত্মীয় হয়, আত্মীয় হয়, আত্মীয় না ছাই। স্পষ্ট করে বলো এবার, সব জানতে চাই। 2-3 ক্লাসের বয়স বেশি। গ্রীষ্ম ছুটি হলে ঘুরেও গেছে 2-3 বছর, এই জানে সকলে। আজকে দগ্ধ গ্রীষ্ম আমার, তোমায় বলতে পারি মেঘ দেখতাম ছাদের ঘরে ফুল পিসিমার বাড়ি।